তাস্সাং ভগবতু আরহাতু সাম্মা সাম্বুদ্দাস্সাং। আমি সে মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা করছি। বুদ্ধাং শরণং গচ্ছামি, ধম্মাং শরণং গচ্ছামি, সংঘাং শরণং গচ্ছামি। আমি জ্ঞানের আশ্রয় গ্রহণ করছি, আমি সত্যের আশ্রয় গ্রহণ করছি, আমি সংঘের আশ্রয় গ্রহণ করছি। বাহু সচ্চঞ্চ শিবপঞ্চং বিনায়ো চ সুশিক্ষিতং সুভাষিতা চহ্যাবাচং এতং মঙ্গলমুত্তমাং তে। বাংলা অর্থ হচ্ছে, আমাদের মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ আজ থেকে 2500 বছর পূর্বে তাহার জীবদ্দশায় অনেক প্রকারের মঙ্গলের কথা বলেছেন। সে অনেক প্রকার মঙ্গলের মধ্যে যে মঙ্গল আমরা দেখতে পাই, 38 প্রকার মঙ্গলের কথা বলা হয়েছে। সে 38 প্রকার মঙ্গলের মধ্যে বলা হচ্ছে বাহু সচ্চঞ্চ শিবপঞ্চ, বিভিন্ন বিষয়ে বিভিন্ন সম্পর্কে ধারণা থাকা, বিভিন্ন বিষয়ে জ্ঞান উপার্জন করা। তারপর বলা হচ্ছে বিনয়ে সুশিক্ষিত, অর্থাৎ বিনয় নিজের জগতের মধ্যে নিজের মনের মধ্যে ধারণ করা, বিনয়ে সুশিক্ষিত হওয়া, অর্থাৎ আইনকে সম্মান করা, সে আইনের প্রতি যথাযথভাবে নিজের জীবনের মধ্যে প্রতিষ্ঠা করা। এবং বলা হচ্ছে সুভাষিতা ছায়া বাচাং এ তাং মঙ্গলমুত্তমাং, সুভাষিত বাক্য সর্বদা প্রকাশ করা। কারোর সাথে যখন কথা বলবেন সে সময়ে সুভাষিত বাক্য, সুন্দর বাক্যর মাধ্যমে অপরের সাথে কথা বলা এবং কথা প্রকাশ করা, এটি হচ্ছে উত্তম মঙ্গল। তো ভগবান বুদ্ধের সে দ্বিতীয় নম্বর যে গাথার মধ্যে বলা হচ্ছে দিঠা বা এবা আদিঠাং এসা দূরে বাসন্তে আবিধূরে ভূতা বা সম্ভবে সেবাং সব্বে সত্থা ভবন্ত সুখিতাৎ। ভগবান বুদ্ধ দীর্ঘ 45 বছর তাহার জীবন পরিক্রমায় তিনি সর্বদা মানুষের প্রতি মৈত্রীর কথা বলেছেন। সে মৈত্রীকে বিশ্লেষণ যদি করতে চাই, সেখানে বলা হচ্ছে প্রেমের কথা বলা হচ্ছে, বন্ধনের কথা বলা হচ্ছে, অপরের প্রতি সে মৈত্রী তথা মেত্তার কথা বলা হয়েছে। সে করণীয় মৈত্রী সূত্রের মধ্যে যে দিঠা এবং আদিঠা, আমাদের নিকটে যে সমস্ত প্রাণীগণ অবস্থান করছে, আমাদের দূরের যে প্রাণীগণ অবস্থান করছে, আমাদের চোখের দৃশ্যমান যে সমস্ত প্রাণীগণ অবস্থান করছে, আমাদের অদৃশ্যমান যে সমস্ত প্রাণীগণ এ মহাচক্রবালের মধ্যে অবস্থান করছে, সে হোক এ মনুষ্যলোকে, সে হোক ব্রহ্মলোকে, সে হোক নিরয়ে কিংবা দেবলোকে, যে সমস্ত প্রাণীগণ যেখানে অবস্থান করছে, সমস্ত প্রাণী যার যার অবস্থানের মধ্যে যাতে সুখী হয়, যাতে শান্তি লাভ করে, এটি ভগবান বুদ্ধের মূল কথা। সাব্বে সত্থা সুখিতা হন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক।